হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, গতকালকে আর আজকে আবারও আমরা চলে এসেছি একসাথে ইটিং শোর একটা ভিডিও নিয়ে। তো আজকে কি খাবো দেখো, বাঙালির সব থেকে পছন্দের খাবার শীতকালে বিশেষ করে। কড়াইশুঁটি উঠেছে এখন? কড়াইশুঁটি কবার বাড়িতে আনলাম, হায় ভগবান, আসলে বাজার দোকান করে না তো জানে না। তো চলো আজকে কি কি আছে দেখে নাও। এই দেখো, গরম গরম কড়াইশুঁটি কচুরি। গতকালকে তোমাদেরকে বলেছিলাম খিচুড়ি খেতে খেতে যে আর কি বাকি আছে, কড়াইশুঁটি কচুরি খাওয়া বাকি আছে। যদিও অলরেডি আগে একবার খেয়ে নিয়েছি, কিন্তু তখন তো শীতটাও পড়েনি, আগে ভিডিওতে কেউ কড়াইশুঁটিটাও আবার আমাকে ওঠেনি। নাচ করতে বলেছে, নাচ দেখাতে বলেছে। নাচ হবে 100 কে পর হবে। তো আজকে আছে হচ্ছে কড়াইশুঁটি কচুরি, এখানে আছে হচ্ছে কুমড়ো আলুর তরকারি, মানে কুমড়ো আলুর ছক্কা, যেটা আলুর দম। কড়াইশুঁটি দিয়ে আলুর দম। এখানে আছে শীতকালে স্পেশাল নলেন গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের ছানার পায়েস। এটা তো চলো তাহলে খাওয়া শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে ছানার লাইক পায়েস করো। বলে? হ্যাঁ তাই তো ছানার বললো, মিষ্টি তো। ওই তো তাই বললো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর একদম। সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যারা এখনো আমার ব্লগ চ্যানেলটা ফলো করোনি, ইনস্টাটা ফলো করোনি, প্লিজ ফলো করে দিও। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলো খাওয়া শুরু করছি। ম্যামুদের নাচটা পরে হবে, হ্যাঁ? দেখো হেভি লাগে না বলো? দারুণ লাগে, দারুণ। আমি একবার কোথায় খেয়েছিলাম বলো? ডোলো কি ফোন খাও? বাজছে না? ফোন না না। হুম, আজকে কচুরি খাওয়ার মেন কারণ হচ্ছে তো অমাবস্যা। এবার গতকালকে খিচুড়ি খেয়েছি, আজকে কি খাবো? আসবো না, কড়াইশুঁটি কচুরি খাবো। প্লাস আজকে আবার যেহেতু বুধবার, আজকে ডোরুর ডান্সের ক্লাসটাও অফ আছে, সে একটু রেস্ট নিতে পারবো। এই কুমড়োর ছক্কায় সব ঠিক আছে, একটা জিনিস মিসিং। ছোলা, কি আছে? জানি তো। দেখো কালকে খেয়েছি খিচুড়ি, এবার ঠিক ছিল আজকে আলুর দম আর কচুরি খাবো। এইটা সাডেন ঠিক করেছি। এসব নিয়ে পিকনিক যেতে হবে, বুঝেছো? হুম, এই চলো না একদিন চিড়িয়াখানা যাই, খাবার দাবার করে নিয়ে। বা ইকো পার্ক, ওটা তো ভাবে চিড়িয়াখানা খাওয়ার দ্বারা গন্ধ পাওয়া যায় না। না। এখন চিড়িয়াখানা ভালো হয়েছে গো, এবার যাবো আমরা চিড়িয়াখানা। এবার চিড়িয়াখানা গেলে বাঘের গলায় মালাটা আমি পরিয়ে আসবো। সেই ভিডিও দেখেই সব 100K হয়ে যাবে। হুম। আসলে আজকে ভিডিও আমি করতে পারতাম কিনা জানিই না। কালকে খিচুড়ি খেয়েছি তো, এবার সব মাথায় উঠে গেছে এত প্রবলেম। জল তেষ্টা পাচ্ছিল। সারাদিন এত জল তেষ্টা পাচ্ছিল, রাতেরবেলায় 1:30টার সময় উঠে জলটা খেয়েছি, তাও আবার ফ্রিজ থেকে। ব্যাস পুরো মাথা ধরে গেছে। আহা, হুম, হাওড়াহাটি। ও হো, তোমার সময় এইটা দিয়েছিলাম। কেন? এই কড়াইশুঁটি এখন উঠলো, আর প্রায় কড়াইশুঁটি খাওয়া হবে। হুম। তারপরে প্রায় অনেকটা কড়াইশুঁটি কিনে রেখে ফ্রোজেন করে রাখবো। ওজন এমনি পাওয়া যায় কিন্তু। টেস্ট লাগে না, বাড়িতে ফ্রোজেন করে রাখলে সারা বছর খাওয়া যাবে। ইভেন্টাসের গুলো ভালো। না বাবা, কোনোদিন কিনে খাইনি, কেমন হবে না হবে। সত্যি ভালো লাগছে। আমার আলু কা দম।
আর তো নিবি? হুম, নিবি? আর তরকারি নিবি? ওটা একটু খাবে খেয়ে না। দেখ, সুন্দর হয়েছে, আলু আছে তো। কুমড়ো তরকারিও খাবে না। না দাও এখানে আমার হ্যাঁ সাথে ঠিক আছে, নিও। তুমি খাও না, খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ দারুণ হয়েছে, পুরো পুরে ঠাসা। এই কচুরি হলো, হ্যাঁ এবার আরেকটা জিনিস বাকি আছে। কি? আর তোমরা কারা কারা খাও, হ্যাঁ কমেন্ট করে জানিও, মেথির পরোটা। হ্যাঁ ভালো লাগে না খুব একটা। আমার মেথির স্বাদটা ভালো লাগে না, মেথির পরোটা ভালো লাগে। দুটো খাওয়ার পরেই মুখ মেরে দেবে। হ্যাঁ ওসব পাঞ্জাবিতে ঠিক আছে, মাম্মাম খেলো ঠিক আছে। কচুরিগুলো যখন ভাজা হয় এত বড় বড় ফোড়া ফোড়া ছিল, আমার ঝুঝু করে পড়ছে। ঝোঝর পড়ছে। এই নিয়ে আমরা দুবার কড়াইশুঁটি কচুরি খেলাম, এর আগে সেই চিকেন দিয়ে খেয়ে ভিডিও করলাম না। ঠিক ঠিক। কড়াইশুঁটি কচুরি দিয়ে চিকেন কষা খেয়েছি না? না না, হে ভগবান, লুচি দিয়ে খেয়েছিলাম। থাক, ওটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল। দেবো কি দেবে? কচুরি? হ্যাঁ। হুম, সে কি? আজকে আমি আর পৌলমি সেম সেম। সেম সেম মানে? আর সেম সেম কোয়ান্টিটি খেয়েছি। তাই না বোধ হয়, আমি আর পারছি না। হবে হবে। হবে না, পারবো না, ঝাঁকি নাও, না সত্যিই পারবো না। ভালো করে নাড়িয়ে নাও, ঠিক হবে। বুঝলা? মিষ্টিটা, এটা কিন্তু শ্রীকৃষ্ণ নয়, শ্রীকৃষ্ণতে এইটা পাওয়া যায় না, এটা হচ্ছে আমাদের বাগুইআটি শ্রী গণেশ, আর এটা শ্রীকৃষ্ণ। শীতকালে এই একটা খুব ভালো প্লাস পয়েন্ট বলো, নলেন গুড়, পাটালি, পাটিসাপটা, পাতারি মতো তারপরে চুষি পিঠে, তারপরে ভাজা পিঠে, মানে যেটাকে সবাই ঝাল পিঠে বলে আর কি। আমার বাবা পাটিসাপটাই ভালো লাগে, পিঠে পিঠে বেশি খেতে পাই না। চুষি, সেদ্ধ পিঠে, খুশি পায়েসটা ওই তো দারুণ খেতে, এটা দারুণ। হুম। আমি কমপ্লিট করে, তার মানে তুমি হিরো। সেই
আলুর দমটা যা হয়েছে না, হেভি হয়েছে টাফ। বাবা। মিষ্টিটা খাও। কেন? পারবো না, কেন? অতটা রস খেও না। এখনো আরো নলেন গুড় উঠবে। এরকম করে এই নিতে হবে, নলেন গুড়ের পিষিয়ে নিতে হবে এইভাবে নিয়ে। ইস, এটা 15 টাকার রসগোল্লা তুমি ঢুকিয়ে ফেললে মুখে। আরো বড় হলে ঢুকে যাবে। তাহলে রাজভোগ এই কত বড় বড়। এইটা খেতে হতো, দারুণ খেতে এটা। কোনটা এটা? দেখো কিছুটা পুরো খোলা। এই রসে চুবি চুবি খেতে বুঝছি। খাও, আছে তো খাও, খাও। কন্টেনারে জায়গা নেই, কন্টেনার ফুল। এটা কেমন খেতে? দারুণ খেতে, দারুণ। সে দেখো খুব সুন্দর খেতে। অনেকটা মাখা সন্দেশ টাইপের, তাই তো লাগছে। আমার পায়েস। আরে শ্রীকৃষ্ণে করে না সাদা রঙের ওটা, ওটা নরমাল, ক্ষীর ক্ষীর ওটা নরমাল। ক্ষীরের মতো, ওইটা হেভি টেস্ট। এটাতে তো পাটিসাপটা দেওয়া আছে। এই হ্যাঁ, পাটিসাপটাই দাও। নলেন গুড়। এই মোয়া উঠেছে, আমি মোয়া খাই না, আমার মা খুব পছন্দ করে। আমি ওই এলাচের ফ্লেভারটা একদম আমি নিতে পারি না, আমার একদম ভালো লাগে না মোয়াটা খেতে। আমাদের এখানে বাগুইয়াটি মুখে মোয়া বসেছে, এই এত বড় বড় মোয়া, 20 টাকা 30 টাকা, মানে যেরকম সাইজ জয়নগরের নেবে। মোয়া। বলে জয়নগরের, জয়নগরের হ্যাঁ, নয়। জয়নগর থেকেই আসে। আমাকে আমাদের একদিন কেউ একজন ক্রেশে রাখতে এসে জয়নগরে মোয়া এনেছিল। ও সে মোয়ার একটা আলাদাই টেস্ট, পুরো এক বক্স ছিল, 15 না 20 পিস ছিল। মা খেয়েছে, আমার ভালো লাগে না। তোরও খাবি? ডরুকে মিষ্টি দিও না, হ্যাঁ। ও সকালে মিষ্টি খেয়েছে, এই এটা একটু খা। ঠাকুরের পুজোর মিষ্টি খেয়েছে। বেশি নেই, আমি না। একটুখানি রেখেছি, হাতে গোল্লা করে দিয়ে দেবো মুখে। এইসব খেতে হয় ডিনারে, হ্যাঁ, কিন্তু ডিনারে ডাইজেস্ট করাটা অসম্ভব, নেক্সট টু ডিনারে খেলে গোটা রাত জেগে থাকতো এইভাবে পেটে হাত দিয়ে, বাবু বাবু। চলো খাওয়া কমপ্লিট হয়ে গেল। আমার এখানে এই তরকারিটা রয়ে গেল, ওরও আমারও রয়ে গেছে। গেছে, আমি ও কুমড়ো পরে খেয়ে নেবো, অসুবিধা নেই। আলুর তরকারি, কুমড়ো আলুর তরকারি পরে খাওয়া যায়, খুব ভালো লাগে। এখানে একটু বাসি হলে বেশি রসগোল্লা আছে, টেস্ট লাগে। এটা খাবি? তো চলো আজকের মতো খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর নেক্সট ভিডিওতে তোমরা কিরকম খাবার দাবার দেখতে চাও কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, চেষ্টা করবো আমাদের সাথে মতো সেই ভিডিও পৌলমি তোমাদের চলে সামনে আসবে প্রেজেন্ট করার। ঠিক আছে, তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। টাটা, বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।